Hi everyone, this is Jahan Asif, your favorite YouTuber, TikToker, Instagram influencer, Facebook celebrity, food blogger, lifestyle coach এবং আজকে থেকে ট্রাভেল ব্লগার। আপনারা প্রায় আমাকে অনেক গালাগালি করে থাকেন যে অস্ট্রেলিয়াতে থাকি কিন্তু আপনাদেরকে অস্ট্রেলিয়া দেখায় না। তাই আমি ঠিক করছি এখন থেকে আমি যেখানেই যাই করি তাই ব্লগ করে আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আমার যত সাবস্ক্রাইবার্স আছে সবাই বলতে পারে যে জাহান আসিফ আমাদেরকে পুরো অস্ট্রেলিয়া দেখাইছে। লং স্টোরি শর্ট, আজকে আমরা আসছি একটা জায়গাতে, যে জায়গাটার নাম হচ্ছে ক্যারিংটন ওয়াটারফল। এখানে অনেক বড় একটা ঝর্ণা আছে। সো চলেন দেখি ঝর্ণা নামে আসলে কি ঝর্ণা না অন্য কিছু। এখানে যখন আমরা আসছি এক্সট্রিমলি ভিড় ছিল, কিন্তু এখন পুরা খালি। এখানে মাত্র আমরা দুইজন আছি, আর কেউ নাই। এখানে খালি আমরা আছি আর একটা চাচা চাচি আছে, ওরা একসাথে দাঁড়িয়ে আছে। দূর দূরান্তে পাহাড় দেখা যাচ্ছে, ওইদিকে ঝর্ণা, আর এদিকে আমার বউ বিজি নিজের ছবি তোলা নিয়ে। কি কাপল ছবি তুলবে? তোমাকে এখানে নিয়ে আসছে আমার সাথে থাকার জন্য, তুমি কি তোমার ফোন নিয়ে বিজি? আমি বাসায় চলে গেলাম, বাই। এখন আমি ঝর্ণার একদম উপরে আছি। আমার পিছনে এই দিকটাতে খালি পাহাড় আর পাহাড়, আর এই দিকটাতে হচ্ছে ওয়াটারফলটা। অলরাইট, আমি আমার আরেকটা ছোট্ট বন্ধু পেয়ে গেছি রাস্তায়, একটু জুম করে দেখাচ্ছি। এই যে আমার ছোট্ট বন্ধু। হাই হাই ফ্রেন্ড, হাউ আর ইউ? ও মাই গড, আমি যখন লিজারটা দেখে দৌড় দিছি তখন লিজারটাও দৌড় দিছে, এবং লিজারটা কিভাবে দৌড় দিছে সেটা একটা ভিডিও এনির ফোনে আছে, আমি এখন দেখাচ্ছি। ওয়েট, ও মাই গড।